ক্লার্কশিপ এক্সামের স্টুডেন্টদের বলছি, তোমাদের এক্সামে জানো নিশ্চয়ই ইন্টারভিউ নেই, কিন্তু আছে স্কিল টেস্ট, টাইপিং টেস্ট, যেখানে বাংলায় হলে 10 ওয়ার্ড পার মিনিট স্পিড লাগবে আর ইংলিশে টাইপ হলে 20 ওয়ার্ডস পার মিনিট স্পিড লাগবে। এবার কোথা থেকে এই টাইপিংটা শিখবে তোমরা? দেখো, যারা আমাদের ক্লার্কশিপের কোনো ব্যাচে ভর্তি হয়েছো তাদেরকে প্রথম থেকেই এক্সপার্ট টাইপিস্টের রেকর্ড করা ভিডিও আমরা ব্যাচে দিয়ে দিয়েছি। আর যারা অন্য কোনো ইনস্টিটিউটে ক্লাস করো, চিন্তার কিছু নেই, তাদের পুরো কোর্সে ভর্তি না হলেও চলবে। আলাদা করে টাইপের ভিডিও তোমাদের আড্ডা 24/7 অ্যাপে রয়েছে। নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করে তোমরা টাইপ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, এবং সেটাও অত্যন্ত স্বল্প মূল্যে।